কালকে রাত্রির থেকে সারাটা দিন, সারাটা সকাল, সারাটা দুপুর যে বাইক চালানোর ক্লান্তি, লাস্ট 20 কিলোমিটার 30 কিলোমিটারে আমার সব চলে গেছে, সব চলে গেছে। হ্যাঁ, ওয়েলকাম টু মাই চ্যানেল অ্যাডভেঞ্চার উইথ অমিত। আজকে আমার স্বপ্নের রাইড আলটিমেট, আমি বেরোচ্ছি। বৃষ্টি পড়ছে আজকে 9 জুন। আরেকবার সবাইকে স্বাগত। ওয়েলকাম টু মাই চ্যানেল অ্যাডভেঞ্চার উইথ অমিত। আমি অমিত আর আপনারা দেখছেন আমার চ্যানেল অ্যাডভেঞ্চার উইথ অমিত। চ্যানেলটা শুধু আমার নয়, আপনাদেরও। আর আজকে আমার সঙ্গে চলেছে অয়ন। ঠিক আছে, অয়ন ছাড়া জিনিসটা প্রস্তুতি হতো না। আমরা লাস্ট 4 দিনে আমরা প্রিপারেশান নিয়েছি। আমার অ্যাপাচি 200 BS6 ফগ লাইট ইনস্টল, 60 120 ওয়াট। গাড়ির পুরো উইন্ডশিল্ড লাগানো যাতে হাওয়াটা ঠিকঠাক না লাগে গায়ে বেশি। এখানে আমার ট্যাঙ্ক ব্যাগ লাগানো, এখানে স্যাডেল স্টে লাগিয়ে দিয়েছি, স্যাডেল ব্যাগ লাগিয়ে দিয়েছি। এটা আমি র্যাঙ্কোট ক্যারি করছি। আমরা দক্ষিণেশ্বর দিয়ে গাড়ি স্টার্ট করছি। এখনও পর্যন্ত আমরা অ্যাকশন ক্যামেরা লাগাতে পারিনি, বৃষ্টিতে ভিজে আছি। বলতে বলতে এই আমরা দিল্লি রোডে ঢুকে গেলাম। ওল্ড দিল্লি রোড, এটা হচ্ছে ওল্ড দিল্লি রোড। আমরা এই রাস্তা ধরে সোজা কৃষ্ণনগরের দিকে এবার এগোতে থাকি। বৃষ্টিটা কেমন পড়ছে আপনারা বুঝতেই পারছেন। মধুবন জায়গাটার নাম, পূর্ব বর্ধমান মধুবন। তো কালনা বলতে গেলে এই জায়গাটা কালনার মধ্যে পড়ে। তো এখানে আমার গাড়িটা গেছে লিক হয়ে সামনের চাকা। এখন বাজে মোটামুটি 11:30। এবারে 84-85 কিলোমিটার আমাদের দক্ষিণেশ্বর থেকে রাইড করে এসেছি। আসার পরে হঠাৎ করে দেখছি গাড়ির হ্যান্ডেলটা খুব জ্যাম লাগছে। তো আমার মনে হলো যেন কিছু হয়েছে সমস্যা। তো আমি চেক করে দেখি আমার গাড়ির সামনের চাকাটা লিক হয়ে গেছে। ভাল্ব দিয়ে হালকা হালকা করে এটা বেরোচ্ছিল, হাওয়াটা বেরিয়ে যাচ্ছিল। তো উনি চেঞ্জ করে দিলেন ডাইরেক্ট। কিছুটা গিয়ে একটু খাওয়া দাওয়া করি, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। 1:30 বাজে রাত, আমরা কৃষ্ণনগর ক্রস করব। কৃষ্ণনগর চলে এসেছি, এখানে ডিনারটা করব। তো কৃষ্ণনগরের সেই বিখ্যাত মাটির বাড়ির চাটা সত্যি খুব টেস্টি, একদম জেনুইন। 2 কাপ চা খাওয়া হয়ে গেছে, আমি আরও 1 কাপ চা নিয়েছি। এরপরে ডিনারটা করব। কৃষ্ণনগরের চা রেকমেন্ডেড। তো আমাদের ডিনার কমপ্লিট। আমি 4টে রুটি খেয়ে নিলাম তড়কা দিয়ে, আর অয়ন 3টে রুটি খেলো তড়কা দিয়ে। ওয়েলকাম টু ব্যাক মাই মোটো ব্লগিং সেট আপ। 10 তারিখ শনিবার সকাল 6টা, বহরমপুর ফারাক্কা টোল দিয়ে স্টার্ট করছি। এতক্ষণ ফোন দিয়ে ভিডিওগুলো বানাচ্ছিলাম কারণ বৃষ্টি পড়ছিল, সারা রাত বৃষ্টি পড়েছে। এখন ওয়েদার মোটামুটি ভালো, ঠান্ডা আছে। আমাদের ডিস্টেন্স অনেকটা দূর। ভোলা শঙ্করের নাম করে এগিয়ে চলেছি। মোরগ্রাম ঢুকে গেলাম, অনন্তপুর মোরগ্রাম। অনেকক্ষণ ধরে বহরমপুরের জ্যামে ফেসেছিলাম ভোরবেলাটা। এখন ফারাক্কার পথে। একটা জিনিস বলার, বহরমপুর ফারাক্কা যে হাইওয়ে দিয়ে আমরা ফারাক্কা এর দিকে যাচ্ছি, ব্যারাজের দিকে, এই রাস্তাটা দারুণ রাস্তা, ক্লাস রাস্তা। কিন্তু সেটা সকালবেলা। রাস্তায় একটা করে যেন চাদর এরম করে উঁচু হয়ে আছে, মানে ওর উপরে যদি চাকা পড়ে, ওই চাকা ডিসব্যালেন্স হয়ে কোনো একটা দিকে অ্যাক্সিডেন্ট হতে পারে। বহরমপুর ফারাক্কা হাইওয়ে ধরে লাস্ট 40 কিলোমিটার 50 কিলোমিটার 85-90 ধরে চালালাম, কিন্তু সেটা সকালবেলা। এই দেখুন এই ধরনের জিনিসগুলো দেখছেন। জানি না গোপুরে কতটা দেখা যাচ্ছে, কিন্তু এইগুলো কিন্তু যেটা না থাকলে না ভালোভাবে দেখা যাবে না। এগুলো কিন্তু চাকা যদি এরকম এর উপর পড়ে তো গাড়ি ডিসব্যালেন্স হবে। বাঁ দিকে সিনিক বিউটি, ডান দিকে সিনিক বিউটি, মিডিল দিয়ে রাস্তা। অ্যাডভেঞ্চার উইথ অমিত চলেছে তার অ্যাপাচি 200 BS6 নিয়ে, আর পিলিয়নে রয়েছে অয়ন হালদার। দারুণ কম্বিনেশন। ওয়েলকাম টু দ্য ফারাক্কা বিচ। কটা 109টা না 110টা, আর এই একটা 6টায় আমরা মালদা ফারাক্কা যে
টোল আছে সেটা ক্রস করেছিলাম। 6টা না, ওটা 6টা 15-20 ছিল। আর 7টা 40, 1 ঘন্টা 20-25 মিনিটের মধ্যে আমরা 80 কিলোমিটারটা চালিয়ে দিয়েছি। রাস্তা খুব সুন্দর। শিলিগুড়ি 162, ডালখোলা 32। রাস্তাটা দেখেছো? খুব সুন্দর, খুব সুন্দর। কিন্তু এই সুন্দর সুন্দর জিনিসে এই বিপদগুলোই খুব সমস্যা। সব থেকে সত্যি কথা বলতে এই NH-34 যে রোড এখনো পর্যন্ত আমাকে এক ফোঁটাও নিরাশ করেনি, এক ফোঁটাও না। আমি একটা স্পোর্টস নেকেড গাড়ি নিয়ে, ডবলে স্যাডেল স্টে, স্যাডেল ব্যাগ নিয়ে, সামনে একটা এরকম বড় ট্যাঙ্ক ব্যাগ নিয়ে খুব সুন্দর স্মুথলি রাইড করছি, আমার এক ফোঁটাও কষ্ট হয়নি। ও NH-34 ধরে গাড়ি ভাগিয়ে এলাম, এসে শিলিগুড়ি 127 ডান দিকে, এখানে যে এই যে ব্রিজটা দেখছেন এখান থেকে ডান দিকে চলে যেতে হবে, আর কিষানগঞ্জ ডান দিকে, আর পূর্ণিয়া বাঁ হাতে। চলো তাহলে আমরা কিষানগঞ্জ হয়ে শিলিগুড়ির পথে বেরিয়ে যাই। জ্যাম আছে হালকা, থাকারও কথা। এই রাস্তা ধরে এবার টান টান কিষানগঞ্জের উপর দিয়ে শিলিগুড়ি। তো আলটিমেট আমরা রায়গঞ্জ পৌঁছতে পেরেছি আপাতত। এখন কটা বাজে? সকাল 11টা। এখন আমাদের টিফিন, ঠিক আছে, আমার টিফিনে 4টে ডিম সেদ্ধ, আর অয়ন ম্যাগি খেয়েছে, আর একটা চা। এই আমাদের গাড়ি দাঁড়িয়ে চকচক করছে একদম। অয়ন, এই নর্থ বেঙ্গলের এই যে নেচার, এই নর্থ বেঙ্গলের এই যে সুন্দর প্রকৃতি, এর জন্য কলকাতার মানুষ বারবার ছুটে আসে নর্থ বেঙ্গলে। জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, সিকিম, একটা গাছপালার যে একটা পাতার সবুজ, পাতার যে একটা গন্ধ, সেটা আমি এখন ফিল করছি। আমার ইউটিউব চ্যানেলের নাম অ্যাডভেঞ্চার উইথ অমিত। তো আমরা যে দার্জিলিং সিরিজটা করেছিলাম, দার্জিলিংয়ে ঘুরেছিলাম, তার যে ভিডিওগুলো সেটা আমার চ্যানেলে দেওয়া রয়েছে, অবশ্যই একবার গিয়ে চেক আউট করুন। ওখানে ধোত্রেতে আমরা ঘুরতে গেছিলাম। ধোত্রে একটা দারুণ জায়গা। আগের বারে আমি 4 চাকা গাড়ির জানালার মধ্যে দিয়ে নেচারটাকে ফিল করেছিলাম, আর এবারে নিজের বাইকে নিজে চালিয়ে সেই জিনিসটাকে ফিল করব। এটার অনুভূতি আরেক রকম। আমার পিলিয়ান অয়ন সত্যি খুব ভালো, আমরা এসেছি। আর এই যে রাস্তাটা, এটার কথা না বললেই নয়। কনস্ট্যান্ট যখন থেকে সূর্য উঠেছে, যখন থেকে আলো ফুটেছে, কনস্ট্যান্ট আমি 85, 90, 85, 90, 100 যখন ইচ্ছা চালিয়েছি। দেখুন এই যে রাস্তাটা রয়েছে, এটা যখন ইচ্ছা 100 চালানো যায়। জাস্ট আমি তোমাদের সাথে কথা বলছি যাতে আমার ভয়েসটা একটু ক্লিয়ার আসে, তার জন্য আমার গাড়ির মিটারে দেখছো 64তে চলছে। কলকাতার কোলাহল থেকে 3-4টে দিন ছুটি কাটাতে আসা। হ্যাঁ হ্যাঁ, একটু জল কিনে নাও। আস্তে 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 আস্তে, রিল্যাক্স রিল্যাক্স। জানি না গোপ্রোয় দেখা যাচ্ছে কিনা, এগুলো সব চা ক্ষেত, সব চায়ের বাগান। টি গার্ডেন আমাদের চোখে পড়ে গেছে বস। মানে উই আর এন্টারিং নর্থ বেঙ্গল। আমি আমার জীবনে প্রথমবার নর্থ বেঙ্গল ঢুকলাম নিজের হাতে বাইক চালিয়ে। ওফ, এর যে অনুভূতি বস, এর যে অনুভূতি, দেখো কি সুন্দর লাগছে চা ক্ষেতটা।
কালকে রাত্রির থেকে সারাটা দিন, সারাটা সকাল, সারাটা দুপুর যে বাইক চালানোর ক্লান্তি, লাস্ট 20 কিলোমিটার 30 কিলোমিটারে আমার সব চলে গেছে, সব চলে গেছে। অসম্ভব সুন্দর রাস্তা, অসম্ভব সুন্দর প্রকৃতি। আরে প্রকৃতি মানেই সুন্দর। চায়ের বাগান, শিলিগুড়ি ঢুকে গেছি। শিলিগুড়ি এখন বাজে 4:32। আহা আহা কি সুন্দর। এ বাবা, এ কে? আমরা বেরোচ্ছি, হঠাৎ করে দেখি এই মহাশয় এখানে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু এ তো গাড়ি চাপা পড়বে। দাঁড়াও, একটা কিছু ব্যবস্থা করি। এদিকে এই কাকা তুই একবারে বাগানে ছুটবো। শিলিগুড়িতে লাঞ্চ হচ্ছে, 70 টাকার ভেজ থালি, একটা বড় কন্দলেবু, একটা পেঁয়াজ, শসা 2 পিস দিয়েছিল, একটা খেয়ে নিয়েছি। এই এতটা পরিমাণ ভাত, আলু ভাজা, এখানে রয়েছে ডাল, একটা তরকারি, আর আমরা একটা চিকেনের ডিশ নিয়েছি, 6 পিস চিকেন, 120 টাকা। গুড মর্নিং ফ্রম তিস্তা বাজার। তো ওখান থেকে আমরা লাঞ্চ করে আইটেমের ওখান থেকে বাইক নিয়ে তিস্তা বাজার পর্যন্ত ওপরে উঠে এসেছি। কালকে আমরা তিস্তা বাজার পৌঁছেছি রাত্রির প্রায় 8টা 8:30, আর পাহাড়ে 8টা 8:30 মানে তো মানে অনেকটা দেরি। তো কালকে এসে খুব অল্প পরিমাণে একটা খাবার পেয়েছিলাম, ঠিক আছে। তো সেটা খেয়ে কালকে আমরা ঘুমিয়ে পড়ি, আর শরীর দেয়নি। আর আজকে সকালবেলা আমরা এখান থেকে মাঙ্গান বেরোবো, তার ভিডিওটা পরের এপিসোডে আসবে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইবটা মাস্ট। বাংলার ছেলে, বাংলায় ব্লগ করছি, বাঙালি হয়ে বাংলাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ বস। খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও এডিট করে পোস্ট করছি। টাটা বস।